হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমি আজকে চলে এসেছি আমার দিদির সঙ্গে, দিদির বন্ধুর বাড়িতে ঘুরতে। অনেক দিন পর এসেছে তো, দুজন মিশে খুব গল্প করছে, তাই আমি ওদের পিছনে একটু আসলাম ঘুরতে। খুব সুন্দর জায়গা, এখানে খুব চাষ করা হয়েছে। দেখো, দিদির বন্ধুকেও দেখাবো তোমাদেরকে। দুজন মিশে খুব গল্প করছে ওইদিকে, আর ওদের ভিতরে বসে আমি কি গল্প করব, তাই আমি বাইরে চলে আসলাম ঘুরতে একটু। এখানে একটা পুকুর আছে, ছোট্ট একটা। উঠোনি হয়ে গেছে, তুই তাকাবি না কেন? তুইও দাঁড়ার পাশে, দুই বন্ধুতে একটু বন্ধু, এই যে আমার সাংবাদের বাড়িতে চলে এসেছি। গল্প করতে। এই যে আমার বন্ধু স্বপ্না, আমার সেই অঙ্গনবাড়ির বন্ধু হয়েছে। এটা হচ্ছে ধান সিদ্ধ করার চুলো। চুলো বানানো হয়েছে এখানে, এর উপরে ধান সিদ্ধ করা হবে। ডোঙা পেতে তারপর তার উপরে ধান দিয়ে ঢেকে সিদ্ধ করা হয় এখানে। তাই ও বলছে ওর শাশুড়ি বানিয়েছে। এটা হচ্ছে বন্ধুদের বাড়ি, দিদির বন্ধুর বাড়ি। ঘরের ভিতরে আর গেলাম না। এখানে অনেক বেগুন চাষ করা হয়েছে। বেগুন, বহুত কিছু আছে এদের ঘরে, সব কিছুই তো দেখাচ্ছে। এটা হচ্ছে কুমড়ো, আর এখানে আছে ঝিঙ্গা, কুমড়ো, ঝিঙ্গা। খুব সুন্দর জায়গা, ভালো লাগছিল আমার। ঘুরে ঘুরে সব দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে সেই ছোট পুকুরটায় মাছ ধরা হচ্ছে। একটা দিদির ছেলে ভাত খাচ্ছিল না তো, তাই মাছ ধরে দেখানো হচ্ছে আর ওকে ভাত খাওয়ানো হচ্ছে। দেখুন বসে। নেট স্লো। বন্ধুরা, আমি তো এইভাবে প্রকৃতির মজা নিয়ে নিয়ে দিন কাটাচ্ছি। তোমরাও কিভাবে দিন কাটাচ্ছ আমাকে জানিও, আর পরের ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থেকো। বাই বাই, টেক কেয়ার।